আরও একবার মানবতার জয় দেখল বিশ্ববাসী। তুরস্ক ও সিরিয়ায় সাহায্যের হাত বাড়িয়েছে গোটা বিশ্ব। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইতোমধ্যে উদ্ধারকারী দল সহ 2টি বিমান পাঠিয়েছে রাশিয়া। উদ্ধারকারী দল পাঠিয়েছে নেদারল্যান্ডস ও রোমানিয়া। আর তুরস্ক ও সিরিয়াকে যে কোনো ধরনের সহযোগিতার জন্য প্রস্তুতির কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ভূমিকম্পে লণ্ডভণ্ড দেশ দুটিকে সব ধরনের সহায়তার আকাঙ্ক্ষার কথা জানিয়েছে ইসরায়েলও। বিস্তারিত জানাচ্ছেন নূর হোসেন। সোমবার ভোররাত তুরস্ক সিরিয়া সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে গোটা অঞ্চল। এরপর দফায় দফায় চলে ভূমিকম্পের তাণ্ডব। আন্তর্জাতিক গণমাধ্যমের সবশেষ তথ্যানুযায়ী সিরিয়া ও তুরস্কে মারা গেছেন প্রায় 3000 মানুষ। আহতের সংখ্যা ছাড়িয়েছে 8000। তীব্র তুষার ঝড়ের কারণে ব্যাহত হচ্ছে উদ্ধার অভিযান। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে তুরস্ক ও সিরিয়ার আকাশ। দেশ দুটির এই ভয়াবহ দুর্যোগে পাশে দাঁড়িয়েছে গোটা বিশ্ব। হতাহতের প্রতি শোক জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। 100 উদ্ধারকর্মী সহ 2টি বিমান পাঠিয়েছে রাশিয়া। ক্ষতিগ্রস্তদের জন্য কম্বল, খাবার সহ উদ্ধারকারী টিম পাঠানোর ঘোষণা দিয়েছে জার্মানির টেকনিক্যাল রিলিফ এজেন্সি। তুরস্ক ও সিরিয়া সহায়তার জন্য $1.1 মিলিয়ন তহবিলও ঘোষণা করেছে দেশটি। দেশ দুটির সম্পদ ও মানুষের জীবনের ক্ষতিতে শোক জানিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রয়োজনীয় মানবিক সহায়তা পাঠানোর ঘোষণাও দিয়েছে দেশটি। তুরস্কের কর্মকর্তাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ করা হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। প্রয়োজনীয় সব সহায়তার জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত বলেও জানান তিনি। সহায়তার হাত বাড়িয়েছে নরেন্দ্র মোদীর ভারত। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, 100 উদ্ধারকর্মী দল তুরস্কে পাঠানো হবে। এছাড়া চিকিৎসক, ওষুধ, বিশেষ প্রশিক্ষিত কুকুর ও প্রয়োজনীয় সরঞ্জাম পাঠানো হবে বিপর্যস্ত এলাকায়। ক্ষতিগ্রস্ত এলাকায় চিকিৎসার জন্য বিশেষ টিম পাঠিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। দুর্যোগ কবলিত এলাকায় দ্রুত চিকিৎসা ক্যাম্প খোলার কথাও জানিয়েছে সংস্থাটির প্রধান তেদ্রোস আধানোম। তুর্কি ও সিরীয়দের এই দুর্দিনে পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে 1 বছর ধরে চলা যুদ্ধে বিধ্বস্ত ইউক্রেন। এক টুইট পোস্টে জেলেনস্কি আহতদের দ্রুত আরোগ্যের পাশাপাশি সব ধরনের সহযোগিতার প্রস্তুতির কথা জানায়। ক্ষতিগ্রস্তদের সহায়তায় এগিয়ে এসেছে ইহুদি রাষ্ট্র ইসরায়েলও। সিরিয়া থেকে সহযোগিতার আবেদন আসার সঙ্গে সঙ্গেই উদ্ধার সরঞ্জাম সহ অন্যান্য উপকরণ পাঠিয়েছে দেশটি। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর থেকে এমনটি জানানো হয়। নূর হোসেন, RTV।